বাংলাদেশের সবাই আমাদের শোরুমটা ভিজিট করুন। আপনি গাড়ি নিতে হবে না, আপনি আসেন, কফির চার দাওয়াত রইল, অবশ্যই আমাদের বিহেভিয়ার কেমন প্লাস আমাদের সুযোগ সুবিধা কেমন একটু জানার চেষ্টা করেন। এই হলো মানুষের জল্পনা কল্পনা স্বপ্নের বাইক, যা অনেক শোরুমে গিয়ে অনেকে খুঁজে পাচ্ছে না। প্রি বুকিং দিতে হবে, আগে অগ্রিম টাকা দিতে হবে, 1000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা গাড়ি আপনি দেওয়ার আগে আপনার গিফটটা আপনাকে হাতে তুলে দিব, তারপর আপনাকে গাড়ি আমরা বলার কারণ হলো আগে মডেলটা ছিল আপনার এই কানটা ছিল না, এখন করবে না, না কখনোই না। টিভিএস কোম্পানি শুরু থেকে আজ পর্যন্ত কখনো কোনো কাস্টমারকে অখুশি রাখে নাই, আজীবন রাখবেও না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। ফ্রেন্ডস, বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে প্রত্যেকটি বাইক কোম্পানি আপডেট বাইক নিয়ে এসেছে এবং এ সকল বাইকের বিভিন্ন প্রকার ছাড় দিয়েছে, অর্থাৎ স্পেশাল অফার দিয়েছে। সো টিভিএস কোম্পানিও তারও বেতন নেয়। আজকে চলে এসেছি আমরা টিভিএস কোম্পানির অথরাইজ একটি শোরুম রাতুল মোটরসে। রাতুল মোটরসের ঠিকানা এবং মোবাইল নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেই সাথে জানিয়ে দিব পরবর্তীতে কী ধরনের অফার দেওয়া হচ্ছে সার্ভিস প্লাস আপডেট প্রাইস সম্পর্কে। সে সম্পর্কে আরও একটু জানিয়ে দেবো যে এই সকল বাইকের কী ধরনের সার্ভিস নিয়ে কাজ করা হয়। সো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মেন ভিডিওতে। যারা মূলত ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে ভিডিওতে ইন্ট্রোডিউস করার জন্য আমরা ডেকে নিচ্ছি শোরুম ম্যানেজার সজীব ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই তো ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সজীব ভাই, আপনাকে আবারও একটা ঈদ মোবারক জানিয়ে শুরু করছি। ঠিক আছে সজীব ভাই, কী ধরনের অফার রেখেছেন আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে? অবশ্যই টিভিএস কোম্পানির পক্ষ থেকে আর আমাদের পক্ষ থেকে স্পেশালি একটা অফার অবশ্যই পাবেন। আর প্রত্যেকটা গাড়িতে, স্পেশালি দুইটা গাড়িতে 20,000 টাকা ডিসকাউন্ট। 20,000 টাকা ডিসকাউন্ট? 20,000 টাকা ডিসকাউন্ট, একটা রক গাড়িতে আরেকটা হলো ম্যাক্স গাড়িতে। এই দুইটা মডেলে কোম্পানির পক্ষ থেকে 20,000 টাকা ডিসকাউন্ট, প্লাস পাশাপাশি আমাদের পক্ষ থেকে একটা হেলমেট পাবেন, ডাস্ট কভার, ডাস্ট কোট, অবশ্যই এগুলো। আর আমাদের তো ভালোবাসা আন্তরিক, সেটা তো অবশ্যই থাকবে সবসময়। সো ফ্রেন্ডস, কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। সজীব ভাই, আমার অডিয়েন্সের উদ্দেশ্যে আপনাদের এই শোরুমের ঠিকানাটা একটু বলে দিন। আমাদের ঠিকানাটা হলো, যদি গাউসিয়া থেকে আসেন তাহলে গাউসিয়া থেকে যেই কোনো সিএনজি, অটো, যেই কোনো যানবাহনকে বললে হবে যে আড়াইহাজার গুলচত্বরে যাব। আর যদি আপনি মদনপুর থেকে আসেন, ওইখান থেকে আপনি একই অবস্থা, মানে একই যানবাহন থেকে যদি আড়াইহাজারের গুলচত্বরের কথা বলেন, গুলচত্বরে নামিয়ে দিবে। গুলচত্বরে এসে হাতের ডান পাশে থানা দিয়ে ঢুকতে যে রাস্তাটা, এই 1 থেকে 2 মিনিট লাগবে মেবি। একটু সামনে গিয়ে হাতের ডান পাশে আমাদের রাতুল মোটর শোরুম, এমনকি গুলচত্বর থেকেও দেখা যায় আমাদের শোরুমটা। তো আজকে আমরা কোন বাইকটা দিয়ে শুরু করব? তো আজকে মূলত আমাদের ছোট থেকে শুরু করি। অবশ্যই অফার দিবেন কিন্তু। হ্যাঁ অবশ্যই, ইনশাআল্লাহ। এটা হলো মেট্রো 100 সিসি। এটা আমাদের পার লিটারে 95 মাইলেজ চলে। 95 অফিশিয়াল? হ্যাঁ অফিসিয়াল। আর সারা বাংলাদেশ এখন আপনার প্রত্যেকটা কোম্পানিতে, প্রত্যেকটা মার্কেটিংয়ে, এমনকি নিজস্ব পার্সোনাল গাড়িতে এখন সবাই এই গাড়ি ইউজ করে। কারণ টিভিএসে মেট্রো গাড়ির মধ্যে এই এক ফার্স্ট গাড়ি যে মাইলেজ, তেল বললে তেলের মাইলেজের কোনো চিন্তাই করতে হয় না। আপনারা এই সকল গাড়িতে সার্ভিস দিয়ে থাকেন কতগুলো? 6টা ফ্রি সার্ভিস থাকবে আর 2টা পেড সার্ভিস থাকবে, আর 2 বছর ওয়ারেন্টি সার্ভিস থাকে। 2 বছর ইঞ্জিন ওয়ারেন্টি প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে একই রকম? হ্যাঁ একই, সেম। সজীব ভাই, জি বলুন। আসলে আমরা জানি যে আপনাদের বাইকগুলো ইএমআই তে নেওয়ার সিস্টেম আছে। হ্যাঁ অবশ্যই। তো ইএমআই তে নিলে কি কি সুবিধা দিচ্ছেন এবং কত মাস পর্যন্ত দিচ্ছেন, সেই সাথে কোন কোন ব্যাংকের সঙ্গে আপনাদের এগ্রিমেন্ট আছে, যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন? হ্যাঁ অ্যাকচুয়ালি বর্তমানে বাংলাদেশের মধ্যে আমাদের 15 থেকে টোটালি 20টা ব্যাংকে আমাদের সাথে এখনো লেনদেন আছে। সো আমাদের যে ইএমআই সিস্টেমে নিতে যদি ক্রেডিট কার্ড থাকে, সেই মাধ্যমে আমরা সেই ফ্যাসিলিটিটা দিয়ে থাকি। সর্বোচ্চ কত মাস পর্যন্ত আপনারা ইএমআই তে ফ্যাসিলিটি দিয়ে থাকেন? এক এক ব্যাংকের মেয়াদ এক একটা সিস্টেম থাকে, এটা হলো এক এক ব্যাংকের এক একটা পলিসি থাকে, কিন্তু আমরা সর্বনিম্ন 6 মাস থেকে 36 মাস পর্যন্ত আমরা কাস্টমারকে সুবিধাটা দিয়ে থাকি। এটা কি বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে এই বাইকগুলো নিতে পারবে নাকি নির্দিষ্ট কোনো এরিয়া? না, সারা বাংলাদেশে যেই কোনো কাছ থেকে আমাদের ইএমআই সিস্টেমটা সুবিধাটা পাবে। আচ্ছা, পরবর্তীতে আমরা কোন বাইকটা আছে? পরবর্তী হলো মেট্রো প্লাস। এটা হলো আপনার ডিস্ক, এটা সামনে হাইড্রোলিক আছে, এটা হলো সিঙ্গেল ডিস্ক। জি, এটা হলো 110 সিসি। আর এটার মাইলেজটা হবে আপনার 67। জি, পার লিটারে 67 পাবে। এটা অফিশিয়ালি প্রুফ? হ্যাঁ অফিশিয়ালি, জি। আচ্ছা, এই সকল বাইকের এইটার কয়টা কালার হয় अवेलेबल? এটার কালার হয় আপনার 2টা কালার, একটা ব্লু হয় আর একটা রেড হয়। সবগুলো আমাদের কাছে সব কিছু অ্যাভেলেবেল পাবেন, সব মডেলের সব গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। নেক্সট হলো, পরেরটা হলো মেট্রো প্লাস।
মেট্রো প্লাস হলো 110 সিসি, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো ডিস্ক, একটা হলো ড্রাম। ড্রামের প্রাইস হলো 1,06,999 টাকা, আর ডিস্কের প্রাইস হলো 1,11,999 টাকা। এখন এটার দুইটার মধ্যেই 9,000 টাকা ডিসকাউন্ট আছে, দুইটাতেই 9,000 টাকা ডিসকাউন্ট আছে, প্লাস ডাস্ট কাভার, হেলমেট, এগুলো তো বলাই নেই, এটা স্পেশালি আমাদের কাছে থাকবে। এমনকি আপনার ভিডিওর মাধ্যমে যদি আমাদের শোরুমে ভিজিট করে, অবশ্য আপনার ভিডিওর যদি পরিচয় দেয় আমি ভিডিও দেখে শোরুমে আসছি, এটা জন্য স্পেশালি আরেকটা সারপ্রাইজ আমাদের পক্ষ থেকে ডিসকাউন্ট থাকবে। ওকে সজীব ভাই, তো নেক্সট কোন গাড়িতে আমরা যাচ্ছি? নেক্সট হলো স্টাইগার, এটা হলো 125 সিসি গাড়ি, সিঙ্গেল ডিস্ক। এটার মধ্যে তিনটা কালার হয়, তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে টিভিএস এর সব মডেলই অ্যাভেলেবেল আছে, আপনি যেই গাড়ি প্রয়োজন সেটা আমরা যেই কোনো মুহূর্তে আমরা দিতে পারবো। এটাকে তো আমরা জানি যে মিনি অ্যাপাচি, জি মিনি অ্যাপাচি নামে হ্যাঁ, পরিচিত। অবশ্যই। যে বাইক, আরে বাইকের আসলে পার লিটার তেলে কত মাইলেজ পায়? এটা আপনি 125 সিসি, এটা আপনি পার লিটারে মাইলেজ পাবেন 67। 67, এটা জি জি, অফিশিয়ালি বলা অফিসিয়ালি বলা আছে। আর মিনি আরটিআরটা বলার কারণ হলো আগে মডেলটা ছিল আপনার এই কানটা ছিল না, এখন কিন্তু আরটিআর এর দেখা দিই সেম, কিন্তু আপনার এই স্টাইগারও কানটা আছে, যে জন্য মিনি আরটিআর বলা হয় এটা। ফার্স্ট মডেলে ছিল না 2022 এ এসে, যে 21-এ, হ্যাঁ 21-এ এসে তারপরে এটাই আসলো এই মডেলটা। স্ট্রাইকার আমাদের কাছে সব গাড়ি অ্যাভেলেবেল হবে। স্ট্রাইকারও আপনাদের ইএমআই তে নিতে পারবে? টিভিএস এর সব মডেলে আমরা ইএমআই সিস্টেমে দিতে পারবো। আচ্ছা, স্ট্রাইকারের বর্তমান প্রাইস কত এবং অফার কি? বর্তমানে প্রাইস হলো 1,28,999 টাকা, এটা তো আপনার 9,000 টাকা ডিসকাউন্ট আছে, প্লাস আমাদের তো বিডু থেকে আসলে স্পেশালি একটা অফার থাকবেই, এটা একদম সারপ্রাইজ থাকবে। এটা কি কালারের ক্ষেত্রে কোনো রকম দামের ডিফারেন্স আছে? না, কালারে কোনো ডিফারেন্স নেই, কালারের ক্ষেত্রে দামের কোনো কোনো ডিফারেন্স নেই, তিনটা সেম কালারই। আচ্ছা। আর অফারও সেম, এমনকি আমাদের তরফ থেকে যে অফারটা থাকবে সেটাও আপনি সেম গাড়িতেই পাবেন। আচ্ছা, আরো একটি বিষয় আমি জি, বলুন। আপনাদের কাছে জানতে চাচ্ছি, সেটি হচ্ছে কেউ যদি ভিডিও দেখে আপনার বাইকগুলো অর্ডার করে, সে আসতে পারতেছে না, তাকে কি আপনারা কুরিয়ারের মাধ্যমে এই বাইকগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা? হ্যাঁ অবশ্যই, আমরা কুরিয়ার মাধ্যমে দিতে পারি, এমনকি খুব কাছাকাছি যদি থাকে আমাদের নিজস্ব লোক আছে, আমাদের নিজস্ব আমরা নিজেরই গিয়ে কাস্টমারের হাতে তুলে দিই, যাতে ওনার গাড়িটা, যে একটা মানুষের গাড়ি কিন্তু একটা শখের গাড়ি থাকে, একটা ভালোবাসার একটা গাড়ি থাকে, গাড়ি যাতে কখনো স্পট না পড়ে, অ্যাটলিস্ট গাড়ি যাতে খুব নতুন গাড়ি যেভাবে আমরা আনবক্স করি, সেম এই আনবক্সটা যাতে কাস্টমার হাতে তুলে দিতে পারি, কাস্টমার যাতে স্যাটিসফাই থাকে, আমাদের নিজস্ব এটা বহন করার লোক আছে। আচ্ছা, তারপরে আমরা কোন গাড়িতে চলে যাচ্ছি? পরের গাড়ি হলো আরটিআর। অ্যাপাচি আরটিআর, এটা কি 160? হ্যাঁ এটা হলো 160 সিসি, এটা সিঙ্গেল ডিস্ক। এটার ভিতরে কি ডাবল ডিস্কও হয়? না, এটা আপাতত আপডেটটা সিঙ্গেল ডিস্কই হয়। আর এটা এখন বর্তমানে প্রাইস আছে আপনার 1,81,999। 1,81,999। কিন্তু এটার মধ্যে আরেকটা সারপ্রাইজ একটা ডিসকাউন্ট আছে, সেটা হলো এটার মধ্যে 15,000 টাকা ডিসকাউন্ট। আরটিআর এ 15,000? 15,000 টাকা ডিসকাউন্ট, এমনকি প্লাস আমাদের পক্ষ থেকে আরো ডিসকাউন্ট আছে। আর বিডুর পক্ষ থেকে আসলে সেটা তো কোনো কথাই নেই, ভিডিও থেকে আসলে স্পেশালি ডিসকাউন্ট পাবেন, 15,000 টাকা ডিসকাউন্ট আছে। ওয়াও, একেবারে অসাধারণ। এটা কি কালার কয়টা হয়? এটা কালার হয় তিনটা, আমাদের কাছে তিনটাই অ্যাভেলেবেল আছে। এটা কি 22 এর মডেল? এটা 21-এর মডেল, এখন 22 সেটা চলতেছে। 21 এর মডেল, 22 সেটা হ্যাঁ 22 চলতেছে। আপডেটটা বর্তমানে বাংলাদেশে টিভিএস যেটা আপডেট চলতেছে, এই আপডেট গাড়িটা। তো দর্শক, আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে রাতুল মোটরস কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো দেয়, যেটি কিনা আমরা সজীব ভাইয়ের মুখে এইমাত্র শুনলাম। তাছাড়া কিন্তু রাতুল মোটরসের শোরুমে আসলে আপনারা বুঝতে পারবেন যে তাদের বিহেভিয়ার কেমন। অবশ্যই। আর কাস্টমার আরেকটা কথা বলতে পারে যে যেহেতু আরটিআর 15,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, আমাদের যে গিফটের কথাগুলো বললো, হেলমেট দিবে কিনা, ডাস্ট কাভার দিবে কিনা, এটা আমরা কখনোই কাস্টমারকে বঞ্চিত করব না। এটার জন্য গাড়ি আপনি দেওয়ার আগে আপনার গিফটটা আপনাকে হাতে তুলে দিব, তারপর আপনাকে গাড়ি আমরা দিব। তার মানে 15,000 টাকা ডিসকাউন্ট প্লাস গিফট পাচ্ছেন, আবার তো ব্লগ দেখে আসলে এটার তো ডিসকাউন্ট পাচ্ছেনই, সারপ্রাইজ, ওটার জন্য বলার রেখে থাকবে না। পাশাপাশি কিন্তু আমরা 4B দেখতে পাচ্ছি। জি, তারপর হলো 4B, এটা হলো 4B এবিএস। 4B ABS, হ্যাঁ 160 সিসি, এটা আপনার বর্তমানে প্রাইস আছে 2,23,999 টাকা। 2,23,999। এটার মধ্যে অফার আছে 10,000 টাকা। আচ্ছা, এটা কি এক্স কানেক্ট? হ্যাঁ এটা এক্স কানেক্ট। এক্স কানেক্ট। এটা তো অ্যাপস এর মাধ্যমে মনে হয় চালানো যাবে। জি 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 জি। আর এখন কাস্টমারের জন্য আরেকটা সুখবর, সেটা হলো শুধু এবিএস না, এখন ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, তিনোটার মধ্যে এক্স কানেক্ট সিস্টেম আছে এখন। বলেন কি? আপনি যেই কোনো তিনোটার মধ্যে যেই কোনোটাই কিনেন না কেন, আপনি এই সুবিধাটা পেয়ে থাকবেন। আচ্ছা, বর্তমানে এক্স কানেক্টের প্রাইসটা কত রেখেছে? এক্স কানেক্টের বর্তমান যেটা আপনার এবিএস, এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট হয়, একটা এবিএস, একটা ডাবল ডিস্ক, একটা সিঙ্গেল ডিস্ক।
এবিএস এর প্রাইস হলো 2,23,999। এবিএস 999, এর মধ্যে 10,000 টাকা ডিসকাউন্ট প্লাস নন ইবিএস এর মধ্যে ডাবল ডিস্ক যেটা সেটা হলো 2,09,999। 2,09,999। ডাবল ডিস্কও 10,000 টাকা ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা। তারপর হলো সিঙ্গেল ডিস্ক, প্রাইসটা কত? সিঙ্গেল ডিস্কের প্রাইস হলো 1,99,999, তার মানে 1 টাকা কম 2 লাখ। এটা তো 10,000 টাকা ডিসকাউন্ট আছে। অর্থাৎ আপনার আরটিআর এর এই সিরিজের প্রত্যেকটা বাইকে 10,000 টাকা। হ্যাঁ, 4বি সিরিজের সব গাড়িতে 10,000 টাকা অফার আছে। আচ্ছা, এটার কালার কয়টা? এটার কালার 3টা হয়, আমাদের 3টে আমাদের কাছে अवेलेबल আছে। 3টা কালার, 3টা কালার, তিনটাই কালারই আমাদের কাছে अवेलेबल আছে। আচ্ছা, আমরা জানি যে বর্তমানে সবথেকে লেটেস্ট যে বাইক টিভিএস রাইডার। জি, দিস বাইক, দিস বাইক এই হলো মানুষের জল্পনা কল্পনা স্বপ্নের বাইক, যা অনেক শোরুমে গিয়ে অনেকে খুঁজে পাচ্ছে না, প্রি বুকিং দিতে হবে, আগে অগ্রিম টাকা দিতে হবে, ভোগান্তি। আশা করি রাতুল মোটরসে কখনো সেই ভোগান্তিটা নিতে হবে না, আপনার প্রি বুকিংও লাগবে না। আমাদের কাছে স্ট্যান্ড সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি যেই মুহূর্তে যেই গাড়ি যেই কালার দরকার আপনাকে আমি সেইটাই আপনাকে প্রোভাইড করতে পারবো। সো ফ্রেন্ডস, এখন দেখতে পাচ্ছেন যে বাংলার সবথেকে বড় ক্রাশ যে বাইক 125 সেগমেন্টের ভিতরে মনোশক সাসপেনশন। জি, আর কোন কোম্পানি কিন্তু এই বাইকে এই রকম ফ্যাসিলিটিস দেয় এই একমাত্র 125 সিসির গাড়ির মধ্যেই এই রাইডার গাড়ি করলো। এই রাইডার গাড়ি কোনো যেই মডেল আসলে কিন্তু আমরা যেটা মনে করি এটা কিন্তু মডেলটা করছে হিসাবে ধরতে গেলে 160 সিসির মতো, কিন্তু টিভিএস বাংলাদেশের কাস্টমার যারা আছে, যারা টিভিএস এর ফ্যান আছে, সবাইকে খুশি করার জন্য হয়তো এটা তাদের একটা চিন্তা ভাবনা, কিন্তু কেউ কল্পনা করতে পারেনি 125 সিসি সেগমেন্টের মধ্যে যে এরকম একটা 160 সিসির মডেল নিয়ে আসবে। আসলে আউটলুক গর্জিয়াস, ভেরি গর্জিয়াস এন্ড স্পোর্টি লুক। জি, আর মিটারের তো কথা বলতেই নাই, এটা তো একদম স্পেশালি একটা স্পেশাল মিটার। আমরা জানি যে বাংলাদেশে এ পর্যন্ত যতগুলো বাইক এসেছে সমস্ত বাইকের মিটার কিন্তু সাদা কালো, সাদা, বাট এই বাইকটি একেবারে স্পেশালি আলাদা, বিকজ এই বাইকে কিন্তু মিটারটি সম্পূর্ণ রঙিন করা হয়েছে, সম্পূর্ণ রঙিন। এটা কিন্তু একেবারে সবথেকে বেশি মজার আমার কাছে মনে হয়েছে। এবং 125 সেগমেন্টের যে বাইকটি, এই বাইকটির যে সিট কোয়ালিটি বাংলাদেশের ভিতরে ডাবল পার্টের 125 সেগমেন্টের কোনো বাইকে দেওয়া হয়নি। অথচ ডাবল সিট কিন্তু 4 থেকে 5 লাখ টাকা গাড়ির মধ্যে এরকম একটা ডিজাইন হয়, কিন্তু একমাত্র টিভিএস সেগমেন্টে নিয়ে আসলো ডাবল সিটের গাড়ি মাত্র 1,44,900 টাকা প্রাইসে। 1,44,900 টাকা প্রাইস, সেই সাথে গিফট হ্যাম্পার আলাদা। সেটা তো অবশ্যই দিয়ে দিব, সেটার জন্য অবশ্য থাকবে না। আর যেটা অবশ্যই একটা সারপ্রাইজ আমাদের পক্ষ থেকে, একটা ভালোবাসা শুধু রাইডার গাড়ির জন্য, সেটা থাকবে যখন কাস্টমার আমাদের কাছে ভিজিট করবেন, অবশ্যই যখন আসবেন সেটা আপনাদের জন্য সারপ্রাইজ থাকবে, সেটা আমরা সিক্রেট রাখলাম। যেহেতু সারপ্রাইজ অবশ্যই যখন আসবেন শোরুম ভিজিট করেন তখন অবশ্যই আপনাদের সেটা আমরা অবশ্যই ভিজিট করে দিই, অনার করে দিই। ভাই, আমরা কিন্তু রেডিয়াম বাইকটা দেখতে পাচ্ছি যারা মূলত কম প্রাইসের ভিতরে, কম প্রাইসের মধ্যে নতুন বাইক যারা জি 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 তাদের জন্য হ্যাঁ। আর বলতে পারেন রেডিয়ন গাড়ির মধ্যে স্পেশালি কি আছে, আসলে 110 সিসি গাড়ির মধ্যে হাইড্রোলিক কিন্তু হয় মেট্রো প্লাসে, কিন্তু রেডিয়ন গাড়ির মধ্যে স্পেশালি একটা ব্রেক আছে, সেটা হলো সিবিএস ব্রেক। আমরা এক ব্রেকে দুই ব্রেকে কাজ করতে পারি, আমাদের সিনক্রোনাইজিং ব্রেকিং সিস্টেম। জি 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 60/40 তে যেটা কাজ করে, হ্যাঁ কাজ করে, এটা 110 সিসি তে এখন কাজ করতে পারছে, 110 সিসি তেও কাজ করতেছে। এটা আসলে অত্যন্ত মানে ভালো লাগার একটা বিষয়। হ্যাঁ ভালো লাগে অবশ্যই। আমি মনে করি টিভিএস গাড়ির ছোট গাড়ি যারা আমরা অনেকে কিনি, কিন্তু রেডিয়ন গাড়ি যারা ইউজ করে তারা কখনো রেডিয়নের অবশ্যই তারা প্রেমে পড়ে যাবে, এটার গ্যারান্টি আমি দিতে রাজি আছি। কারণ রেডিয়ন গাড়ি আপনার প্রতি লিটার তেলে কত কিলোমিটার যাবে একেবারে ফ্রেন্ড এন্ড 110 এর মধ্যে আপনার কোম্পানি তো একটা প্রাইস দেওয়াই থাকে। আমরা বাংলাদেশে অনেক সময় রোডের প্রবলেম থাকে, আমরা অনেক সময় চাবি দিয়ে কাস্টমার একটা ফ্রেন্ড সাইকেলের সাথে কথা বলি, অনেক সময় জ্যামে থাকি, যার কারণে মাইলেজটা পারফেক্ট পাই না। আসলে কিন্তু টিভিএসে যে মাইলেজটা দেওয়া হয় এটা লিগেলি কিন্তু মাইলেজটা যায়, বাট আমরা অনেক সময় আমাকে ভুলের কারণে আমরা মাইলেজটা মিলাইতে পারি না। এটার অনায়াসে আপনার মাইলেজ যদি আপনি পার লিটারও যান চোখ বন্ধ করে 70-এর উপরে মাইলেজ পাবেন, 70-এর উপরে, হ্যাঁ অনায়াসে এটা পাবেন। এবং এই বাইকটির বর্তমানে প্রাইস রাখা হয়েছে, বর্তমানে রেডিয়ন গাড়ির প্রাইস হলো 1,08,999 টাকা, 1,08,999 টাকা। এর মধ্যে আবার 7,000 টাকা ডিসকাউন্ট অবশ্যই থাকবে, 7,000 টাকা। অর্থাৎ টিভিএস কোম্পানি কোনো গাড়িতে নিরাশ করবে না, না কখনোই না। টিভিএস কোম্পানি শুরু থেকে আজ পর্যন্ত কখনো কোনো কাস্টমারকে অখুশি রাখে নাই,
আজীবন রাখবেও না। এমনকি আমাদের ডিলারের পক্ষ থেকে আমরাও কখনো কোনো কাস্টমারে কখনো বেজার মুখ করে হয়তো বা কখনো খুশি না হয়ে কখনো আমরা ফিরাবো না। এখন আমরা জানি যে বর্তমান সময়ে দর্শক, বর্তমান সময়ে যে বাইকটি আমার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, রাতুল মোটরসে কিন্তু এটির জন্য স্পেশালি অ্যাওয়ার্ড পেয়েছে। জি জি, 2 থেকে 3 বার অ্যাওয়ার্ড পেয়েছে Award এবং আমরা জানি। এই বাইকটি সম্পর্কে যদি আপনি কিছু বলতেন। সেটা হলো এক্সেল কমফোর্ট। এক্সেল কমফোর্ট। এই গাড়ি বাংলাদেশে এসে কিন্তু অনেক কাস্টমারের জন্য এতটা ফেসিলিটি হয়েছে, যারা ইউজ করে তারা জানে। 3 লাখ 4 লাখ টাকা একটা গাড়ি কিনে সেই জায়গায় মাত্র ৭৫,৯৯৯ টাকা দিয়ে পুরো ফেসিলিটিটা কভার করতে পারে। এই হলো এক্সেল কমফোর্ট 100 সিসি। যারা মূলত ফ্যামিলি ম্যান আছেন, জি, জি, বাজারের জন্য অন্য কাউকে প্রয়োজন হয়, তাদের জন্য এই বাইকটি সবথেকে হ্যাঁ অবশ্যই বাজারের জন্য, প্লাস যদি কখন আপনার ছেলে মেয়ে থাকে বা ছোট ভাই বোন থাকে, তাদেরকে স্কুলে নিয়ে দিয়ে আসতে হবে, অ্যাটলিস্ট আমার তেলের সাশ্রয়টা দরকার, তাদের জন্য একদম ইজিলি পারফেক্ট একটা এক্সেল কমফোর্ট। এক্সেল কমফোর্ট ৯৯৯ টাকা। 999 হ্যাঁ, এটাতে কোনো অফার নেই, কিন্তু আমাদের ব্যক্তিগত একটা ভালো একটা ডিসকাউন্ট অফার আছে। যখন আমাদের শোরুম ভিজিট করবেন তাদেরকে অবশ্যই সেটা অনার করে এটা দিই। কয়টা কালার হয়? এটার মধ্যে আপনার 2টা কালার হয়। সো শাকিল ভাই একটু ডিস্টার্ব করি, আর আরেকটা ব্যাপার না বললেই নয়, সেটা হলো আমাদের গাড়ির মধ্যে 3টা মডেলের মধ্যে স্পেশালি একটা কোম্পানির পক্ষ থেকে, অ্যাটলিস্ট আমাদের সবারই ডিলারশিপের পক্ষ থেকে একটা গিফট হ্যাম্পার আছে। কি ভাই, সেটা কি? সেটা হলো বলতেই হবে, অবশ্যই না বললেই নয়। অবশ্যই বলতে হবে ভাই। সেটা হলো আপনার উইন্ডব্রেকার একটা অবশ্যই থাকবে। একটা উইন্ডব্রেকার ফ্রি? হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি অবশ্যই থাকবে। সেটা হলো প্রত্যেকটা গাড়ির সাথে নাকি নির্দিষ্ট মডেল? নির্দিষ্ট 3টা মডেলের মধ্যে। কোনটা কোনটা? একটা হলো রাইডার গাড়ি, নেক্সট হলো এক্সেল গাড়ি, আর তারপর যেটা এখনো বলেই নাই, বাংলাদেশের সব থেকে পছন্দের একটা স্কুটি, সেটা হলো অ্যান্টর্ক। অ্যান্টর্ক? জি। অ্যান্টর্কে আপনারা এটা দিচ্ছেন ভাই? হ্যাঁ অবশ্যই সত্যি অ্যান্টর্ক তো? থাকবে। জি জি জি। সো নেক্সট কোন গাড়িতে যাচ্ছি আমরা? আমরা নেক্সট যাচ্ছি, যেহেতু এক্সেল কমফোর্টটা দেখালাম, এটা হলো আপডেট মডেলটা। নেক্সট গাড়ি হলো আগের মডেল যেটা, সেটা হলো এক্সেল হেভি বিউটি। এক্সেল হেভি ডিউটি। জি, এটার এখন বর্তমানে প্রাইস আছে আপনার ৭৪,৯৯৯ টাকা। ৯৯৯ টাকা। ভাই হ্যাঁ আমি কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছি, আপনি করেছেন কিনা জানি না। জি বলুন। এইটাতে কিন্তু মনে হচ্ছে যে ইউএসবি পোর্ট দেওয়া হয়েছে। হ্যাঁ অবশ্যই, এটা আগে ছিল না, এখন কিন্তু এই কমফোর্ট হেভি বিউটির মধ্যে এটা নিয়ে আসছে। এমনকি আগে কিন্তু এই গাড়িটা আপনার কিক স্টার্ট ছিল, অনেক মানুষ কিক ইউজ করতে পারে না, প্লাস কিক অনেক জ্যামের মধ্যে একটু ডিস্টার্ব করে। টিভিএস কোম্পানি নতুন আপডেট নিয়ে আবার সেলফ স্টার্ট নিয়ে আসছে। ওয়াও, এটা কিন্তু অত্যন্ত মানে বড় একটা জি জি জি। এই কিন্তু আপনাকে প্রশ্ন করেছিলাম, এর আগে আমি বাইক দেখেছিলাম, এর আগে এই দুইটা জিনিস ছিল না, হ্যাঁ। যার কারণে কিন্তু আমি আপনাকে প্রশ্নটি হ্যাঁ, করেছিলাম। অবশ্যই। তো ফ্রেন্ডস, আসলে আপনাদের জন্য অনেক বেশি সুখবর এটা, যে যারা কিক এবং কিকের পাশাপাশি কিন্তু সেলফ নিয়ে আসছে। যে একটা গাড়ি আমি 2 লাখ 3 লাখ টাকা দিয়ে কিনলাম, ওটার মধ্যে সেলফ আছে, আমি মাত্র ৭৫,০০০ টাকা গাড়ির মধ্যে সেলফ পাচ্ছি। মাত্র ৭৫,০০০। ৭৫,০০০ টাকা। এটা কিন্তু আমরা একটা ফোন, এমন কিন্তু একটা ফোনও কিনি মানুষ ৮০,০০০ ৯০,০০০ 1 লাখ টাকা দিয়ে, মাত্র ৭৫,০০০ টাকা দিয়ে কিন্তু একটা গাড়ি পাচ্ছি, সেলফ স্টার্টের গাড়ি। আচ্ছা, এই গাড়িতে আপনার তেল কতটুকু ধরে? সম্ভবত 5 লিটার বা 4.5 লিটার? হ্যাঁ এরকমই 4-এর উপর 4 প্লাসে নিতে পারবেন। আচ্ছা, এটা কয়টা কালার? এটার মধ্যে 3টা কালার হয়, আমাদের কাছে সব কালারই অ্যাভেলেবেল আছে। কালারের ক্ষেত্রে দামের কোনো না, কালার টিপিএস গাড়ি কখনো কালারের মধ্যে কোনো ডিফারেন্ট করে না, কারণ কাস্টমারের ফেসিলিটি আগে। তারপরে নেক্সট হলো অ্যান্ট্রক, যেটা না বললেই নয়। তো বাংলাদেশে এখন অ্যান্ট্রকটা খুব ভালো চলতেছে, এমনকি মোটামুটি ভালো ইউজার হয়ে গেছে। আগে যারা অন্য কোম্পানি স্কুটি চালাইতো, এখন স্কুটি অনেকে এটা চেঞ্জ করে এখন কিন্তু অ্যান্ট্রক নিচ্ছে। আর অ্যান্ট্রকে একটা স্পেশাল একটা সুখবর আছে, যেটা অনেকে হয়তো জানে, অনেকে জানে না। আমরা এসকানেট 2,24,000 টাকা দিয়ে যে টিভিএস 4 এবিএস গাড়ি কিনি, সেই এসকানেট কিন্তু এখন অ্যান্ট্রকেও পাচ্ছেন। ওয়াও, এটা কিন্তু দারুণ ফ্যাসিলিটি। জি, অনেকে আমরা নিরাশ হতে পারি যে আমরা তো অনেকে 2 চাকার গাড়ি চালাতে পারি না, আমরা স্কুটি সবসময় চালাই, আসলে এই ফেসিলিটিটা কোথায় পাবো? সেই ফেসিলিটি চিন্তা করে এখন টিভিএস কোম্পানি কিন্তু অ্যান্ট্রক স্কুটির মধ্যেই কিন্তু এসকানেট সিস্টেম দিয়েছে। হয়তো অনেকে এসকানেট কি অনেকে জানেন, অত জানেন না, এটা নিয়ে কেউ কখনো রাগ করবে না, আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এসকানেটটা সিস্টেম হচ্ছে একটা ব্লুটুথ কানেকশনের মতো ফোনে থাকবে, একটা অ্যান্ড্রয়েডের মতো। আমরা রানিং অবস্থায় ফোন অনেক পকেটে থাকে, যার কারণে বুঝতে পারি না কে কল দিয়েছে। যখন আপনার নেট কানেকশন থাকবে, এটার সাথে অ্যাডজাস্ট করে কানেক্ট করা থাকবে, তখন আমরা রানিং অবস্থায় আমরা মিটারে শো করবে আমরা কে ফোন দিয়েছে, সেম অ্যান্ড্রয়েড ফোনের মতো। প্লাস আপনার ফোনে নেটওয়ার্ক,
তারপরে প্লাস আপনার গুগল ম্যাপে দিয়ে কোথায় আপনি যাচ্ছেন সব এখন মিটারে আপডেট সিস্টেম স্ক্যানেট পাবে। স্ক্যানেটের সুবিধাটি হলো এটা, মানে এক কথায় ফোন থাকলেও হারাবে না পথ। মানে দ্বিতীয় অ্যান্ড্রয়েড ফোন একটা গাড়ির মধ্যেই পাচ্ছেন, তো আর মোবাইল কিনে গেলাম। আচ্ছা, আমরা আপনাদের শোরুমের যে সার্ভিস সেন্টারটি আছে, আমরা জানি যে অত্যাধুনিক টেকনোলজি। হ্যাঁ অবশ্যই, আমরা একটু সার্ভিস সেন্টারটা দেখাতে চাই। যেহেতু আমরা নারায়ণগঞ্জে অতরাস মেন ডিলারশিপ রাতুল মোটরস আমরাই এই পর্যন্ত আল্লাহ রহমতে 2 থেকে 3 বার অ্যাওয়ার্ড পেয়েছি। সো আমরা যদি গাড়ি বেশি কাস্টমারকে সুবিধা যদি না দিতে পারি তাহলে কাস্টমার কখনো আমাদের ফেসিলিটিটা বুঝতে পারবে না। তো চলুন সার্ভিস সেন্টারে নিয়ে যাচ্ছি। সো ফ্রেন্ডস, আমরা কিন্তু এখন সার্ভিস সেন্টার যাচ্ছি। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। জি, এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু হিউজ পরিমাণে রাতুল মোটরসের যে টিভিএস এর স্পেয়ার পার্টস, জি জি স্পেয়ার পার্টস গুলো পাওয়া যায়। আমরা একটু ভেতরে যাই। ফ্রেন্ডস, যেহেতু আমরা গাড়ি সেল করি, কাস্টমারকে গাড়ি প্রোভাইড করি, শুধু সেল করলে হবে না, যে জিনিসটা সেল ব্যবহারের জন্য কাস্টমারকে দিচ্ছি অবশ্যই তার সার্ভিস আমাকে দিতে হবে। আর আমাদের রাতুল মোটরসের কখনো বলতে হবে না যে আমাদের সুযোগ সুবিধা কেমন। আমি এখনো আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি রাতুল মোটরসে ভিজিট করুন, একটা বার ভিজিট করে দেখেন আমাদের সুযোগ সুবিধা, আন্তরিক ভালোবাসাটা কেমন, আমাদের বিহেভিয়ার কেমন, একটু ভিজিট করলে বুঝতে পারবেন। তো চলুন আমাদের পার্টসগুলো দেখাচ্ছি। এবং আমরা জানি যে আপনাদের যে স্পেয়ার পার্টস, জি, জি, প্রতি জি। বছর প্রায় 1 থেকে 1.5 কোটি টাকার উপরে শুধু স্পেয়ার পার্টস। হ্যাঁ ইনশাল্লাহ। আর এখন তো যেহেতু আরেকটা ব্রাঞ্চ খোলা হয়েছে আড়াইহাজার, আমরা এটাকে অতিক্রম করে সেলস আমাদের আরো বেড়ে গেছে ইনশাল্লাহ। নারায়ণগঞ্জের ভিতরে একমাত্র অথরাইজড ডিলার রাতুল মোটরস। জি, এটা টিভিএস এর অথরাইজড জি ডিলার। জি জি। আর আমাদের এখানে শুধু আপনার টিভিএস এর যত মডেলের গাড়ি আছে সব গাড়ির জন্য কোম্পানি নিজে তৈরি করা মোবিল সব কিছু আমাদের এখানে আছে। এমনকি আপনার এ টু জেড যত মডেলের গাড়ির পার্টস পাবেন আমাদের কাছে সব পার্টস অ্যাভেলেবল। শাকিল ভাই, আরেকটা কথা যেটা না বললেই নয়, অনেক কাস্টমার মনে করতে পারে যে রাইডার গাড়ি যেহেতু নতুন আসছে এখনো পার্টস হয়তো বা রাতুল মোটরস কেন কোথাও হয়তো বা পাবো না, এটা একদম ভুয়া কথা। যেটা লিগ্যাল কথা সেটা হলো রাইডার গাড়ির এ টু জেড সব পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সত্যি ভাই? জি ভাই, একেবারে এটা কিন্তু অসাধারণ কথা ভাই। এইটাই, যে নতুন গাড়ি আসছে এখন হয়তো বা পার্টস আসে না, অনেক কাস্টমার ভাবতে পারে, এটা একদম কখনো ভাববেন না। আমাদের প্রত্যেকটা গাড়ি যেহেতু বলছি প্রত্যেকটা গাড়ির ভিতরে কিন্তু রাইডার গাড়ি ওটা থাকে, যেহেতু স্পেশালি আসছে বাংলাদেশে রাইডার গাড়ি প্রত্যেকটা পার্টস এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ওটা নিয়ে কখনো দুশ্চিন্তা করবেন না। রাইডার গাড়ির সুযোগ সুবিধা যেমন এমনকি পার্টসের অ্যাভেল সার্ভিস সব কিছু ইনশাআল্লাহ। ফ্রেন্ডস, আর কথা বাড়াচ্ছি না, সো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন। এমনকি সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো হয়তোবা আমাদের সুযোগ সুবিধা, যারা আমাদের সাথে লেনদেন করছেন, আমাদের শোরুম ভিজিট করছেন, তারা একমাত্র আমাদের সুযোগ সুবিধা জানেন, কিন্তু আমি চাই বাংলাদেশের সবাই আমাদের শোরুমটা ভিজিট করুন। আপনি গাড়ি নিতে হবে না, আপনি আসেন, কফির চার দাওয়াত রইল, অবশ্যই আমাদের বিহেভিয়ার কেমন প্লাস আমাদের সুযোগ সুবিধা কেমন একটু জানার চেষ্টা করেন। সো আমাদের শোরুমটা আসার জন্য সবাইকে ইনভাইট রইল, দাওয়াত রইল। আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।